আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আমি আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে সকাল থেকেই আমার ব্লগটি শুরু করলাম। সকালেই রান্নাঘরে চলে এলাম। সকালে রান্না করতে এলাম। একটি কড়াইতে সরিষার তেল, 2টি তেজপাতা আর পেঁয়াজ দিয়ে একটু ভেজে এতে হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা দিয়ে একটু ভাজা ভাজা করে একটু পানি দিয়ে দিলাম। এবার শুকনো মশলাগুলো দেব। হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা গুঁড়া দিয়ে লবণ দিয়ে ভালোভাবে মশলা কষিয়ে নিলাম। মশলাটা যাতে একটু ভালোভাবে কষে। মশলা কষানো শেষ। এবার মুরগির গোস্তগুলি দিয়ে দেব। দেওয়ার পরে ভালোভাবে কষিয়ে সিদ্ধ করা বুটের ডাল দিয়ে আবারও নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষানো হলে হালকা পরিমাণে একটু পানি দিয়ে ঢেকে দেব। এমনিতেই বুটের ডালটা সিদ্ধ করা, এই জন্য হালকা একটু পানি দিয়ে ঢেকে দিয়ে একটু পরে ঢাকনা উঠিয়ে এর মধ্যে 3টি কাঁচামরিচ, কয়েকটা পেঁয়াজ পাতা দিয়ে নেড়ে চেড়ে আবারও ঢেকে দেব। এবার ঢাকনা উঠিয়ে আমার রান্না প্রায় শেষে একটু ধনিয়া পাতা ছিটিয়ে নামিয়ে ফেলব। আমার রান্না শেষ। এবার রুটিগুলি ভেজে নেব। রুটিগুলি এভাবে করে সবগুলি রুটি ভেজে নেব। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যে নাস্তা রেডি। নাস্তা শেষে দুপুরের রান্নায় চলে এলাম। দুপুরের রান্না চিংড়ি মাছ ভুনা। চিংড়ি মাছগুলোকে হলুদ মরিচ নুন মাখিয়ে নিয়ে ভেজে নিলাম। এই যে ভাজা শেষ। এই তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে এর মধ্যে হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে হালকা একটু পানি দিয়ে এর মধ্যে টমেটো টুকরো দিয়ে ভালোভাবে মশলার সাথে কষিয়ে ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দেব। ভেজে রাখা চিংড়িগুলোর সাথে মশলাগুলো কষিয়ে
হালকা পরিমাণে একটু পানি দিয়ে ঢেকে দেব। এবার ঢাকনা উঠিয়ে কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার ধনিয়া পাতা দিয়ে তরকারিটা নামিয়ে ফেলব। আমার চিংড়ি মাছ ভুনা শেষ। এবার কড়াইতে তেল দিয়ে পুঁটি মাছ, হলুদ মরিচ মাখানো পুঁটি মাছগুলো হালকা একটু ভেজে নেব। ভেজে নেওয়া শেষ। এই তেলের মধ্যেই কড়াইতে পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিয়ে এর মধ্যে হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা দিয়ে আদা রসুন বাটা একটু কষিয়ে এর মধ্যে লবণ, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে এর মধ্যে সবজিগুলো দিয়ে দেব। সবজি মূলা আর আলু ভালোভাবে কষিয়ে একটু ভাজা ভাজা করে এর মধ্যে গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিয়ে ঝোলটা ফুটে উঠলে এর মধ্যে ভেজে রাখা পুঁটি মাছগুলোকে দিয়ে দেব। পুঁটি মাছগুলোকে দিয়ে এবার এর উপরে টমেটো দিয়ে দেব। এবার টমেটোগুলো দিয়ে তরকারিটা ভালোভাবে ঢেকে দেব। এবার ঢাকনা উঠিয়ে ধনিয়া পাতা দিয়ে দিলে আমার রান্না শেষ। যে আজকের রান্না আমার শেষ। ভাত, মূলা আলু টমেটো দিয়ে পুঁটি মাছ, চিংড়ি মাছ ভুনা। আজ তাহলে এই পর্যন্তই। আগামী অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। সবাই দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।